বর্তমান সময়ে কল রেকর্ড করতে গেলে এটা শোনা যায়, রাইট? This call is now being recorded. ফলে যার কল রেকর্ড করছেন তারও আর বুঝতে বাকি থাকে না আপনি কল রেকর্ড করছেন। কিভাবে এই অ্যানাউন্সমেন্ট বন্ধ করবেন চলুন আপনাকে দেখাচ্ছি। প্রথমে প্লে স্টোরে গিয়ে আপনাকে এই অ্যাপটি ইনস্টল করতে হবে। তারপর আপনার সেটিংয়ে এসে টেক্সট টু স্পিচ সার্চ করতে হবে। তারপর এই অপশনে গিয়ে আপনাকে এখানে এই TTLEAXS অ্যাপটাকে সিলেক্ট করতে হবে। এরপর আপনার ডায়ালারের অ্যাপ ইনফোতে গিয়ে এর ডাটাটা ক্লিয়ার করে দিতে হবে। তারপর ফোনটা একবার রিস্টার্ট করে দিতে হবে। ভয় পাওয়ার কারণ নেই, আপনার ফোনের একটা কন্ট্যাক্টও ডিলিট হবে না। দেখেন এখন আমি কল রেকর্ডে চাপ দেব কিন্তু কোনো রকমের অ্যানাউন্সমেন্ট আসবে না। যদি ভিডিওটি আপনার কাজে লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ফিউচারে এমন আরও অনেক ভিডিও পাওয়ার জন্য।